হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু টেকনিক্যাল বেন। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে প্রোডাক্টটি রিভিউ করব সেটি হচ্ছে হাবিট F9 ব্লুটুথ স্পিকার। তো এই প্রোডাক্টের অনেক ফিচার রয়েছে, যে ফিচারের কারণে আমি প্রোডাক্টটি বাই করি দারাজ থেকে। তো ফার্স্ট অফ অল, এই প্রোডাক্টের ফিচার হচ্ছে এটির মাধ্যমে কিন্তু আপনি স্পিকারে গান শুনতে পারবেন অথবা ওয়াজ শুনতে পারবেন। দেন আপনি এটির মাধ্যমে ঘড়ি দেখতে পারবেন, অ্যালার্ম দিতে পারবেন, তারপর ওয়েদার চেক করতে পারবেন, এমনকি আপনি চাইলে FM রেডিও শুনতে পারবেন। তো প্রোডাক্টটি রিভিউ করব, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি দারাজে এই প্রোডাক্টটি অর্ডার করার পর আজকে আমি প্রোডাক্টটি পাই 3 দিন পর। সো এখানে দেখেন এই বক্সটি থাকে, এখানে আরও প্যাকেটিং করা ছিল। সো এই বক্সটি মূলত তাদের যে হাবিটের কোম্পানি রয়েছে, তারপর বক্সটি খুব শক্ত। তারপর এই ভিতরে তাকে এই দেখেন আরেকটি প্রোডাক্টের কভার রয়েছে। সো দেন এখানে দেখেন এটি আপনি নেবেন, যেমন এখানে দেখেন হাবিট M3 মিরর অ্যালার্ম ক্লথ। এই বক্সটি আপনার এখানে এই যে দেখেন প্রোডাক্টের। তারপর এখানে আপনার মেনু রয়েছে, মেনু দেখবেন। তারপর এখানে আপনার ফিচার সম্পর্কে, চায়নার প্রোডাক্ট সেই জন্য চাইনিজ লেখা। তারপর এখানে আপনার একটা USB থাকে চার্জের জন্য। সো আমি প্রোডাক্টটি খুলে রেখেছি কারণ আমি চেক করেছিলাম। এখানে আমি আজকে পেয়েছি, মাত্র কিছু সময় ইউজ করছি, কারণ প্রোডাক্টের অনেক কটিং একটি সেটিং রয়েছে। এই দেখেন প্রোডাক্টের বটম রয়েছে। তারপর এখানে দেখেন এখানে আপনার নাম রয়েছে M3 ব্লুটুথ স্পিকার। সো এটি চায়নার প্রোডাক্ট। সো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব কীভাবে আপনি এটি অর্ডার করতে পারবেন। তারপর এখানে দেখেন প্রোডাক্টটি খুব সুন্দর। তারপর এখানে আপনি এটি দেখেন অন বাটন, এখানে আপনি ক্লিক করে রাখবেন। এই দেখেন অন হয়েছে। তারপর দেখেন এখন হয়েছে 8:42। সো এখানে 1 মিনিট কম। দেখেন আমার পিসিতে কিন্তু 8:43 হয়েছে, এখানে 1 মিনিট কম। সো 1 মিনিট কীভাবে আপনি টাইম ঠিক করতে পারেন? টাইম ঠিক করতে হলে এখানে দেখেন ওয়েদার, এই দেখেন পাওয়ার অপশনে একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ওয়েদার চেক করতে পারবেন। এখন রয়েছে 30 ডিগ্রি। তারপর দেখেন এখানে আপনি ওয়েদার দেখতে পারবেন। তারপর পাওয়ার বাটনে যদি আপনি একটি চাপ করে রাখেন তাহলে এটির পাওয়ার কিন্তু আপনার বাড়বে। এই দেখেন এটির পাওয়ার কিন্তু বাড়বে। তারপর এটি টাইম ঠিক করবেন কিভাবে? টাইম ঠিক করতে হলে এখানে আপনি সেট দেখেন, সেটে ক্লিক করে রাখবেন। সেটে ক্লিক করে রাখলে কিন্তু আপনার এই দেখেন এটি সিগন্যাল দিচ্ছে। তারপর যদি এখানে প্লাস রয়েছে, প্লাসে ক্লিক করেন এটি 9টা হবে, মাইনাসে ক্লিক করেন এটি আবার 8টা হবে। সো তারপর আবার মিনিটের টাইম আপনি কীভাবে ঠিক করুন? মিনিটের টাইম ঠিক করতে হলে সেটে আবার ক্লিক করুন। ঠিক এখানে প্লাস বাটনে ক্লিক করলে আপনার 1 মিনিট আগাবে, আবার মাইনাসে ক্লিক করলে 1 মিনিট পিছনে যাবে। সো এইভাবে কিন্তু আপনি টাইম ঠিক করতে পারবেন। তারপর এখানে মেমোরি কার্ড আপনি এখানে লাগাতে পারবেন। মেমোরি কার্ড আপনি এখানে লাগিয়ে কিন্তু আপনি এখানে আপনার মিউজিক শুনতে পারবেন। তারপর এখানে USB আপনার চার্জের জন্য। তারপর এখানে দেখেন আপনি FM রেডিও শুনতে হলে M এ ক্লিক করুন। M এ ক্লিক করে রাখলে আপনার FM রেডিও আপনি শুনতে পারবেন। সো এখানে দেখেন এই যে গোল যে বটন রয়েছে এটি ক্লিক করে, অর্থাৎ এটি চাপ দিয়ে রাখলে আপনার অফ হয়ে যাবে। এটি যদি আবার চাপ দিয়ে রাখেন এটি কিন্তু অন হবে। এই দেখেন অন হয়েছে। তারপর এই দেখেন BT, এখানে দেখেন BT অন আছে। BT মানে হচ্ছে আপনার ব্লুটুথ। এখন আপনি আপনার মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করে কিন্তু আপনি গান শুনতে পারবেন চাইলে। তো আশা করি প্রোডাক্ট সম্পর্কে আপনি বুঝতে পেরেছেন। সো প্রোডাক্ট সম্পর্কে আর কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন, অবশ্যই আমি নেক্সট ভিডিও বানাবো। আর এটি কিন্তু আমি অনলাইনে অনেক তথ্য পেয়েছি, এটি সম্পর্কে অনেক ভালো ফিচার রয়েছে, সেই জন্য আমি এটি কিনি। সো আমার টাইম ম্যানেজমেন্ট করা খুব ইম্পর্টেন্ট, এবং আমি অনেক সময় গজল শুনিয়ে লাউড স্পিকারে দিয়ে ভালো লাগে, সেই জন্য আমি প্রোডাক্টটি মূলত কিনি। সো এটি চায়নার প্রোডাক্ট, সো খুব ভালো একটি প্রোডাক্ট। সো আমি যেই শপ থেকে কিনেছি, অর্থাৎ দারাজের যেই শপ থেকে কিনেছি, অর্থাৎ অনেক প্রোডাক্ট রয়েছে, যেটি আমি কিনেছি সেটি লিঙ্ক দিয়ে দিব, সে চাইলে সেটি আপনি অর্ডার করতে পারবেন। সো এটির মূলত প্রাইস হচ্ছে প্রায় 1150 টাকা। আমি বাউচার দিয়ে 1060 টাকা দিয়ে কিনেছি। সো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। বুঝে থাকলে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন, এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, নতুন সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের সকল ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।